What's up guys, it's me Afridi and welcome to my new video. So guys, ব্লগ 4 নম্বরে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার সাথে আছে ভাইয়ের নামটা কি? মোহাম্মদ দিদারুল আলম। তো ভাইয়া আমাকে নিয়ে আসছে চট্টগ্রাম ভোট ক্লাবে এন্ড অনেক এনজয় করছি এন্ড আরো এনজয় হবে ইনশাআল্লাহ। তো চট্টগ্রামের ভোট ক্লাবের যে পুরো দৃশ্যগুলো আছে ইনশাআল্লাহ সবটা আপনাদের সাথে শেয়ার করব। ভাই আপনি কিছু বলেন। হ্যাঁ, আসলে ভোট ক্লাবে এসে আমার খুব ভালো লাগতেছে, খুব আনন্দ লাগতেছে। আর এখানে তো আফ্রিদি ভাই আছে, ওনার সাথে এসে খুব ভালো লাগতেছে। আসলে ভাইয়ের সাথে আজকেই প্রথম পরিচিত, সো অনেক ভালো লাগতেছে। তো আমরা পুরো প্লেসটা ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। তো এখন গাড়িতে আছি, গাড়িটা এখন পুরোটা ঘুরবে। তো সবাই রেডি থাকুন, লেটস গো। চট্টগ্রামবাসী, আমি আপনাদেরকে অনেক বেশি ভালোবাসি। তো আজকে আমি আপনাদের জন্য একটি সুন্দর দৃশ্য নিয়ে আসলাম অ্যান্ড দৃশ্যটি এত সুন্দর। আর এটা একটি পার্ক। তো এটা হচ্ছে চট্টগ্রাম ভোট ক্লাব অ্যান্ড এই ভোট ক্লাবের দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর। তো আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে আগে দৃশ্যগুলো দেখাই অ্যান্ড আমি একটা ড্রোন শট নিব। সো আপনারা সাথে থাকুন, লেটস স্টার্ট। সো গাইস, এই ভোট ক্লাবে ঢুকতে হলে প্রথমে একটা টিকিট কাটতে হবে। যারা আসবেন আর যারা আসছেন, যারা ঘুরছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড যারা আসেননি এখনও, চট্টগ্রাম থাকেন এবং কি ভোট ক্লাব চেনেন না, তাদেরকে আমি ডিসক্রিপশনে অ্যাড্রেসটা দিয়ে দিব। আসবেন, ঘুরে যাবেন ইনশাল্লাহ, অনেক এনজয় করবেন অ্যান্ড দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর। তো প্রথমে আমি একটা টিকিট নিলাম 50 টাকা। তো আশেপাশের দৃশ্যগুলো এখনও দেখাই নেই, দেখাবো। সো এটাই, আপনারা সাথে থাকবেন অ্যান্ড লেটস স্টার্ট। চট্টগ্রামের যে ভোট ক্লাবে যে সুন্দর সুন্দর যে দৃশ্যগুলো আছে, সেই দৃশ্যগুলো আমি আপনাদের সাথে তুলে ধরবো অ্যান্ড শেয়ার করবো। অ্যান্ড এখানে কি কি সৌন্দর্য আছে আর কি কি সৌন্দর্যের কারণে মানুষ বেশি অনেক ইমপ্রেস হয় এই ক্লাবের জন্য, অ্যান্ড এই জিনিসটি আমি আপনাদেরকে দেখাবো। তো সাথে থাকুন। আর আমি আরেকটা কথা বলি, আমি একজন পার্ক ব্লগার। আর সুন্দর সুন্দর পার্ক যদি হয়, যেখানে হোক না কেন, ইনশাল্লাহ আমি যাওয়ার চেষ্টা করব আর পার্কগুলো আমি রিভিউ করে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো এই ভোট ক্লাবে কী কী আনকমন জিনিস, সৌন্দর্য জিনিস আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। সো বেশি কথা না বাড়িয়ে প্লেসগুলো দেখাই, লেটস স্টার্ট। গাইস, ভোট ক্লাবের প্রথম সৌন্দর্য দৃশ্যগুলো হচ্ছে যে নৌকা, অ্যান্ড এই নৌকার দৃশ্যগুলো আমি আপনাকে দেখাবো। এখানে 3টি নৌকা আছে আর এই 3টি নৌকা আসলে এমনভাবে এখানে ডিজাইন করা হয়েছে, আসলে দূর থেকে অসাধারণ লাগে। অ্যান্ড এই নৌকাগুলো হচ্ছে যে প্রথম দৃশ্য। আর এই নৌকাগুলো যারা দূর থেকে দেখে তারা অনেক ইমপ্রেস হয় এই নৌকার প্রতি। তো এই নৌকার সাইডটা আমি আপনাদেরকে ঘুরে দেখাবো যে এখানে নৌকাগুলো কীভাবে ডিজাইন করা হয়েছে। আর আসলে আমার কাছে অনেক ভালো লাগছে এই যে প্লেসটা দেখে। সো আপনাদের সাথেও শেয়ার করি, লেটস স্টার্ট। সো গাইস, প্রথম দৃশ্যগুলো দেখানো শেষ, এখন দেখাবো 2 নাম্বার দৃশ্যগুলো। যে সাইডে কি দৃশ্য আছে, সাইডে আপনাদের
বাচ্চাদের জন্য একটি প্লেস করা হয়েছে, যারা ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসে তো তাদের বাচ্চারা এখানে খেলাধুলা করে। তো এই খেলাধুলার জন্য অনেক খেলনা অ্যান্ড অনেক সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। তো এই ডিজাইনটি আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। তো লেটস স্টার্ট। সো গাইস, 3 নাম্বার প্লেসটি আসলে অনেক সুন্দর। যে 3 নাম্বার প্লেসটি এত সুন্দর হবে বলার বাইরে। এখানে একটি রেস্টুরেন্ট করা হয়েছে, আর ভাইটি আমাকে এটা সম্পর্কে বললো যে এটা কিছুদিন আগে হয়েছে। রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর, এত সুন্দর ডিজাইন করা হয়েছে যে বোট ক্লাবে আগে জানা ছিল না। আর এখানে দেখেন বসার জন্য এটা একটা ধুলুনি। তো এটা আসলে অনেক সুন্দর যে রেস্টুরেন্টটা। সো গাইস, পুরো বাহিরের কান্ট্রি, এটা একটা বলার বাহিরে। বোট ক্লাবের দৃশ্যগুলো আসলে পুরো জাপানের মতন কপি করা হয়েছে, আর জাপানের মতনই পুরো অনেক সুন্দর। আর পাশে একটি শপ হয়েছে যেখানে মানুষ কেনাকাটা করার জন্য। এখানে বাচ্চাদের খেলনা আছে, ড্রেস আছে, যারা অনেক দূর থেকে আসে। আর পাশে একটা শিপ আছে। তো এই শিপ করে যারা ভ্রমণ করে তাদের জন্য একটি শিপ আছে। অ্যান্ড শিপের টিকিট কত সেটা আমি জানি না, পরে আমি আপনাদেরকে দেখাবো। অ্যান্ড এই রেস্টুরেন্টের প্রথমের যে ভিউগুলা, যে দৃশ্যগুলো, এটা আমি আপনাদেরকে দেখাই। অ্যান্ড লেটস স্টার্ট। সো গাইস, 4 নাম্বার দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাবো। যে আসলে চট্টগ্রাম বোট ক্লাবটা এত উন্নতি হয়েছে আর এত সুন্দর। আর আমার এই ফার্স্ট, আমি এই নিয়ে 3বার আসছি, আর এই 3বারের মতো এবারে অনেক বেশি ভালোবেসে ফেলছি বোট ক্লাবটা। অ্যান্ড আসলে অনেক সুন্দর। তো এবারে যে 4 নাম্বার যে প্লেসটা বোট ক্লাবের সব থেকে, তো এটা আমি আপনাদেরকে দেখাবো। তো এটা এখানে ফটোশ্যুট করতে পারবেন আপনি চাইলে এখানে এসে। অ্যান্ড এই পাশে একটি ক্লাব, এটা হচ্ছে ক্লাব। আর এটা 4 নাম্বার প্লেস। এটা অনেক সুন্দর প্লেসটা, আসলে এটা বাহিরের মতো করা হয়েছে দৃশ্যগুলো। এটা হচ্ছে 4র্থ নাম্বার যে দৃশ্যটা, এটা 4 নাম্বার দৃশ্য। এখানে আপনার শিপের প্লেসটা আছে, যেখানে শিপ উঠে, মানে শিপে জাহাজে উঠে। আর এই জাহাজে যাওয়ার জন্য এটা হচ্ছে এই রাস্তা। এটা অনেক প্লেসটা অনেক সুন্দর। এখানে বাইরে থেকে যারা আসে তারা এখানে বসে আড্ডা দেয়, খাবার খায়। আর এটাও একটা রেস্টুরেন্ট, বোট ক্লাবে চট্টগ্রাম। আর এখানে প্রতি ফ্রাইডে মানুষ অনেক বেশি ভিড় করে বলার বাহিরে। আর প্লেসগুলা এত সুন্দর, এটা আমি এই প্রথম ফার্স্ট তুলে ধরতেছি প্লেসটা, যে এগুলো এত সুন্দর করছে প্লেসগুলো। আর আপনারা আসবেন, অবশ্যই দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে আমি পুরো সম্পূর্ণ প্লেসটা দেখাই। অ্যান্ড লেটস স্টার্ট। সো গাইস, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ব্লগে। অ্যান্ড এখানে আসলে ভিডিও করা অনেক রিস্ক, অ্যান্ড এখানে একটা প্রাইভেসি আছে। তো আমি প্রাইভেসিটা এড়িয়ে ভিডিও শ্যুট করেছি। অ্যান্ড তো এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ, গুড বাই।